গাইস আমি বাংলাদেশে যে জায়গায় MX5 এত নিচু গাড়ি নিয়ে গেছি আর মনে হয় কেউ এত নিচু গাড়ি নিয়ে যায় আর কত নিচে নামবা ভাইয়া তুমি এর থেকে অফরোডিং কেউ করে নাই হ্যাঁ তুই দেখো সামনে দেখো এই যে জাস্ট লুক এই যে জাস্ট লুক কিটার কি অবস্থা যে কি এই যে এরকম অফরোডিং কেউ করে নাই স্টিয়ারিং নাইস না সোজা চাকার কাটিস না মাঝখান দিয়ে আসো এই কাটো না আস্তে তোলো হালকা এটা তোলো Shabib Shihab আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার শ্রীমঙ্গল ব্লগের পার্ট 2 তে সো জানি না কেমন লাগছে আমার শ্রীমঙ্গল ব্লগ পার্ট 1 সো এই কমেন্টে জানান যে এই ব্লগটা কেমন লাগছে সো ইনশাআল্লাহ এই ব্লগটার পরে আমার শ্রীমঙ্গল ব্লগ পার্ট 3 ও আসবে সো আজকের ডেস্টিনেশন হচ্ছে আমরা শ্রীমঙ্গল থেকে যাচ্ছি হচ্ছে অরণ্য নিবাস ইকো রিসোর্ট সো এই রিসোর্টটার নাম আমার মুখে নিতে অনেক কয়বার লাগতেছে কেন আমি বুঝতেছি না সো বাইতে হয়ে আমরা খুব তাড়াহুড়ার মাথায় রুমগুলো প্ল্যান ছিল আগে বাট শুক্র শনির কারণে রুমগুলো বুক দিতে পারি নাই সো আমরা নেক্সট ব্লগ যেটাতে হবে ওটা আমরা প্যালেসে যাব খুব কষ্টের রুমটা বুক দিছি পাইতাম না সো বরাবর একটা কথাই বলবো যে শ্রীমঙ্গলের রাস্তা একদম আপনাদেরকে একদম পাগল করে দিবে এই যে রাস্তা মাই গড দেখেন গাড়ি চালানো যায় না ভাই শ্রীমঙ্গল ব্লকে গাইস গাড়ি চালানো যায় না এত সুন্দর রাস্তা আপনি প্রকৃতি দেখবেন না গাড়ি চালাবেন কোন দিকে কনসেন্ট্রেট করবেন জোস অসম্ভব সুন্দর ভিউ আমি গাড়ি চালাতে খুব হিমশিম খাচ্ছি শ্রীমঙ্গলে খুবই ওয়াও জাস্ট ভিউ ম্যান ভিউ জোস লাভ ইউ শ্রীমঙ্গল লাভ ইউ আমি বাংলাদেশে যে জায়গায় MX5 এত নিচু গাড়ি নিয়ে গেছি আর মনে হয় কেউ এত নিচু গাড়ি নিয়ে যায় আর কত নিচে নামবা ভাইয়া তুমি এর থেকে অফরোডিং কেউ করে নাই হ্যাঁ তুই দেখো সামনে দেখো এই যে জাস্ট লুক এই যে জাস্ট লুক কিটার কি অবস্থা যে কি এই যে এরকম অফরোডিং কেউ করে নাই এরকম গ্রামের মধ্যে দিয়ে এদিকে এত আছে এট লিস্ট MX5 নে কেউ করে নাই স্টিয়ারিং নাইস না সোজা চাকার কাটিস না মাঝখান দিয়ে আসো এই কাটো না আস্তে তোলো হালকা এটা তোলো এবার জিএম ভাই আমি জানো যাবে একটা জ্যাম তো গাইস আমরা চেক ইন করলাম অরণ্য নিবাসে এই যে গাড়ি পার্ক করলাম এখন আমরা উঠবো এই যে দিক দিয়ে একদম পাহাড়ের উপর আমাদের রুম উঠবো এটার একটা জিনিস ন্যাচারাল তো এটা একটা সাজেক ভ্যালি ফিল আছে তো চলেন উপরে উঠে কথাগুলো বলতেছি সো গাইস এটা হচ্ছে আমাদের রুম এই রিসোর্টটার কোনো জিনিসই ভালো লাগে না একটা জিনিস ভালো লাগছে এই আমাদের এই রুমগুলোর ভিউগুলো সুন্দর আর ওখানে শূন্যের উপর হ্যামক আছে এইরকম না ওটা একটু ডিফারেন্ট আমি দেখাবো শোনো শুভ একটা বেস্ট জিনিস আছে এই রিসোর্টের আসো আমি আগে ওইটার জিনিসটা দেখাই রাত্রেবেলা তো শুয়ে থাকবো তারপর আমরা রুম দেখাচ্ছি আসেন
সো গাইস এইটা আমার কাছে একটু হালকা পাতলা ভালো লাগছে এই রিসোর্টে, তাছাড়া আল্লাহর রস্তে একটা জিনিস আমার এই রিসোর্টের ভালো লাগে নাই। সো এখন আপনাদেরকে একটু রুমের ভিউটা দেখাই। রিসোর্টটাতে আসতে যে প্যারাটা খাইছে ওটা ব্লগে দেখছেন, আসলে বলে বুঝাতে পারবো না। আগে যদি জানতাম যে এরকম রাস্তা থাকবে আমি জীবনেও আসতাম না। মানে তাদের মানে আরেকটা জিনিস কি, আমি তো যা আমার সাথে ঘুরবে তাই বলবো। এখানে আপনাদেরকে ডাকে নিয়ে এসে আপনাকে বাস খাওয়াই দিবে, ডাকে নিয়ে এসে আপনাকে এখানে বাস দিবে, আপনাকে বিপ। সো এখানে এক পিস কোয়ার্টার বারবিকিউ গ্রিলের দাম কত জানেন? শুনবেন? খাবেন আপনারা? আপনারা খাবেন মাত্র 500 টাকা এক পিস, অনলি ওয়ান সিঙ্গেল পিস। আর ফুল গ্রিল ফুল বারবিকিউ এর দাম মাত্র 2000 টাকা। সো চলে আসুন অরণ্য নিবাস রিসোর্টে। 20 কিলোমিটার ভাঙ্গা পথ অতিক্রম করে বাস খেতে চলে আসুন। সো গাইস আমরা আমাদের কটেজের সামনে চলে আসছি, এখন ভিতরে যাব। সো আমাদের কটেজটার নাম হচ্ছে মাধবী। লেটস গো মাধবী। একটা দিন থাকবো, নোংরা করতে চাচ্ছি না, জুতাটা খুলে উঠি। কই উঠবা? মাধবীতে। লেটস গো মাধবী। এই অন্ধকার রে। ও হোয়াট আ ভিউ গাইস। এখানে একটা সাজেক ভ্যালির ফিল পাওয়া যাবে। নট ব্যাড, সাজেক ভ্যালির একটা ভিউ পাবো আমরা। সো এই যে এখানে আমাদের রুমটা। রুমটার প্রশংসা করতে হবে। হ্যাঁ, রুমটা আসলে মোটামুটি সুন্দর আছে, একটা ন্যাচারাল ভিউ, বাট আমার রিসোর্টের বাইরে ভালো লাগে নাই। সো এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো, তার সারাদিন আর এই আজকে সারা রাত প্লাস কালকে কি করবে এই ব্লগটা থাকছেই, দেখতে পারবেন। এখন আমরা ফ্রেশ হবো, লেটস গো। 5 hours later. সো ফাইনালি গাইস আমরা ডিনার করতে চলে আসলাম, যদি একটু লেট হয়েছে, বাট এরকম পরিবেশে ডিনার করতে ভালোই লাগতেছে। কিন্তু শীতের মধ্যে মানে খাবার ঠান্ডা হয়ে গেছে, খায় মজা পাচ্ছি না। প্রচন্ড শীত, খাবার ঠান্ডা হয়ে গেছে। আর প্রাকৃতিক পরিবেশে খাবার খাইতে গেলে শীতে তো এই সমস্যাটার সম্মুখীন হতে হবে যে খাবার ঠান্ডা হয়ে যাবে। সো ব্যাপার না, ভালো লাগতেছে। তো মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কারণ প্রচন্ড পরিমাণে খিদে পাইছে, অনেক লেট হয়ে গেছে, খাবারটা সার্ভ করতে কত দেরি হয়েছে। কারণ খাবো, খাওয়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। গাইস শ্রীমঙ্গলে যে কি পরিমাণের ঠান্ডা, এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি। এই যে এটা নিয়ে আসছি বাসায় থেকে, এটা মাখতেছি, মানে আমার গালের এই চামড়াগুলো এগুলি ফাটল ধরছে, ঠোঁট ফাটল ধরছে, একদম প্রচণ্ড ঠান্ডা। সকালবেলা চা বাগানে যাইতে অনেক ভালো লাগে, এর আগের ব্লগে আমি লেট করে ফেলছি যেতে। সো দেখা যাক কালকে যাওয়ার ট্রাই করব যদি পসিবল হয়। সো এখানে আমার এই ব্লগে দেখতেই পারবেন। সো এখন ঘুমাই পড়বো। এই যে দেখেন একজন অলরেডি নাকের ডাক তুলে ফেলেছে, আরেকজন ফোন চালাচ্ছে। সো দেখা যাক, আমি এখন ঘুমাই পড়বো। সো দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালে। The next day. গুড মর্নিং গাইস। তো এই যে ঘুম থেকে যে এদেরকে তুলতে আমার জান বের হচ্ছে, কারণ আমাদের এখন চেক আউট করার সময় হয়েছে। চেক আউট করার সময় দিয়ে দিয়েছে, বাট আমরা প্যালেস যাবো, প্যালেসে যেতে অনেক টাইম লাগবে, কারণ ওখানে যেহেতু টাইম নষ্ট করা যাবে না। সো এই জায়গার একটু কিছু ভিউ দেখায়, যে সকালবেলার ভিউ। কি আর ভিউ বলবো, পাহাড়ের ওপরে শীতের দিন যে পরিমাণে ঠান্ডা, মা পোষাই দোয়া। এখানে একটা সুন্দর ইয়ে আছে, দোলনা আছে, মানে হালকা আপনি একটা সাজেক ভাইবস আছে। মিনি না, ভুরু বাচ্চা সাজেক বলা যায় এটাকে। এখন আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা এটা লিফট করব, কারণ আমাদের দা প্যালেস যেতে 2 ঘন্টা টাইম লাগবে। তো এখন চলেন আমরা ব্রেকফাস্ট করতে যাই, আর আপনারা এই জায়গায় একটা সুন্দর ড্রোন শট দেখে আসেন। আশা করি কেমন লাগবে জানি না, আর কিছু সিনেমেটিক শট দেখে আসেন। লেটস গো।
তো গাইস এই যে এখন আমরা আমাদের কটেজ থেকে বের হলাম, আর এখানে একটা জিনিস কি এইটাই খালি করে এই একটা রুম, এই 4টা রুমে একটু সুন্দর, তাছাড়া এই দেখেন মাধবী টাধবী আর এদিকে কি আছে মধুমতি। সো এইগুলাই একটু ভালো আছে এখানে। এখানে রেস্টুরেন্টটা ভালো আছে, প্রাকৃতিক পরিবেশ। শীতের সময় এই রিসোর্টে আসা মানে একদম রাস প্রজেক্ট, বিকজ পাহাড়ের উপরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমরা একটু ইয়ে করবো আমাদের। আচ্ছা ভাইয়া আমাদের 8টা চা একটু তাড়াতাড়ি, 8টা চা। তো এই যে এখন আমরা একটু প্রাকৃতিক পরিবেশে আমাদের ব্রেকফাস্ট করবো এখানে, যেখানে আমরা কালকে ডিনার করছি রাত্রেবেলা বেশি কিছু দেখাতে পারিনি। তো খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, সোজা আমরা ধুরুম করে বসে ধুরুম করে খাবো, ধুরুম করে চলে যাবো। সো গাইস এখন আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন আমরা হাঁটি সোনার বাংলাদেশ অবশ্যই। এখন আমরা হাঁটি পা করে ব্রেকফাস্ট করার পরে এখন আমরা যাচ্ছি চা খেতে। এই যে এইটার হচ্ছে 2টা কোয়ালিটির কটেজগুলো আছে, একটাতে যেটাতে আমরা ছিলাম আর এইদিকে একটা এই কোয়ালিটি। তো এগুলিতে কোনো ভিউ নাই, টেন্ট কোয়ালিটি আসলে। তো এখানে এই যে একটা পাখির ভাষা, না এত ভালো ভিউ আছে, এটা নৌকার মধ্যে যে আমরা ছবি তোলা থাকে ওটার মতো। আর হচ্ছে এই যে এখানে একটা পাখির বাসা দেখতে পাচ্ছি, আমরা ডিম পারবো একটু পরে। এই যে কফি হাউস গাছের উপরে। সো লেটস গো। এখন আমাদের ডেস্টিনেশন দা প্যালেস, কিন্তু দা প্যালেসে তো আমার 3য় ব্লকটা আসতেছে। সো এই ডেস্টিনেশন ত্যাগ করার পরে আমরা আপনাদেরকে নিয়ে যাব লাউয়াছড়া ফরেস্টে, লাউয়াছড়াতে যাব। তো চলেন আমরা রওনা দিই। গাড়িতে উঠতেই তো ভয় লাগতেছে, আল্লাহ ঠেলতে হবে তো গাড়ি। উঠিস না, গাড়ি থাক, খাইটা নিয়ে যাই। আমার এই যে রেজর্টটাকে একটা ধন্যবাদ দিতেই হবে। আমি জাস্ট শুধু কালকে তাদেরকে বলছি, তারা কিন্তু আজকে রাস্তা ঠিক করে দিচ্ছে। দেখেন এই যে রাস্তা আমার গাড়ির নিচে লাগছিল, এটা আপনাদেরকে তো ব্লগে দেখছিলেন। এই যে আজকে দেখেন রাস্তা ঠিক, ওই যে এখনো লোকজন রাস্তা ঠিক করতেছে, ওই যে রাস্তা ঠিক করতেছে দেখেন। সো অনেক ধন্যবাদ। এখন আমরা চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো এখানে আসতে না আসতে আমরা উদ্যানের ভিতর না ঢুকতেই বানরের দেখা মিলে গেছে। ওই যে বানর হয়তো আমার ক্যামেরায় আসতেছে না। একটা জিনিস খেয়াল করলাম, আমি শ্রীমঙ্গলের যতগুলো স্পটে গেছি সব থেকে এই জায়গায় আমি দর্শনার্থীর ভিড় বেশি দেখছি। আমি এখনো ভিতরে যাই নাই, কি অবস্থা এখানে আমার গাড়ি রাখারই জায়গা নাই, এখানে সিএনজি দিয়ে ভর্তি। তো চলেন বেশি কথা না বাড়ায় আমরা উদ্যানের মধ্যে প্রবেশ করি। তো আমরা ঢুকেই এখানে একটা গাছপালার অভয়ারণ্য দেখতে পাচ্ছি, প্রচন্ড ঠান্ডা থমথমে পরিবেশ। তো আমরা ভিতরে যাই, তারপর কি দেখি, কারণ আমাদের হাতে সময় খুবই কম। তো দেখা যাক। জঙ্গলের মধ্যে ঢুকতে না ঢুকতে কি লাগবে, আমাদের বানরের দেখা মিলছে। এই যে কাম হিয়ার, তোমার ওয়েবসাইট। হাই বেবি ইউ। তো গাইস হুমায়ুন আহমেদের বিখ্যাত চলচ্চিত্র আমার আছে জল, এটা কিন্তু এই রেল লাইনের এখানে শুটিং করা হয়েছে। তো স্বচক্ষে টিভির ভিতরের জায়গাগুলো দেখে অনেক ভালোই লাগছে। গাইস এই যে এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন, আমি বেয়ার গ্রিলসের ভিডিওতে মেবি দেখছি পাইন গাছ। তো এই গাছের ছাল থেকেই ওই হচ্ছে এরকম করে আগুন জ্বালাতো, এই গাছের ছালগুলো থেকেই। তো আজকে মেবি স্বচক্ষে সেই গাছটা দেখলাম।
বাট এটা অনেক বড়। বিয়ার গ্রিলসের গাছগুলো অনেক ছোট ছোট। এই যে এই গাছের সোলগুলোতেও জাস্ট ইয়ে করলে আগুন ধরে যাইত মেবি, বাট আই এম নট শিওর। অনেকদিন আগে থেকে বিয়ার গ্রিলসে দেখা হয় না। তো গাইস, সাপ কিন্তু গাছ পেঁচে পেঁচে উপরে উঠে গেছে। সো আমরা ভিতরে গিয়ে আর রিস্ক নিতে চাচ্ছি না। জায়গাটাতে ওই যে সাপের ছবি দেখতেছি, উল্লুক মুল্লুক অনেক কিছু আছে। আর এবং হচ্ছে জায়গাটা খুবই ঠান্ডা একদম, ভিতরে একদম। এদিকে কিন্তু বেশি মানুষ আসতেছে না, এদিকে কিন্তু বেশি মানুষ আসতেছে না, সবাই ওইদিকে ছবি টবি তুলতেছে। শুধুমাত্র আমরা এখানে আসতেছি। জঙ্গলের মধ্যে মঙ্গলের চিন্তা ভাবনা করা বাদ দাও। সো গাইস, অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইন 80 days মুভিটার শুটিংও কিন্তু আমাদের এই লাউয়াছড়া ন্যাশনাল পার্কে হচ্ছিল। মানে বুঝতেই পারতেছেন, অনেক বিখ্যাত একটা জায়গা, অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা। সো গাইস, একবার ফিল করেন তো, এই জঙ্গলের মধ্যে দিয়ে একদম রেল লাইন চলে গেছে, আর এই রেলে চড়ে আপনি যাচ্ছেন, জানলা দিয়ে তাকাচ্ছেন, তখন ভিউটা কেমন লাগবে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি ফিল করতেছি মানে একদম একটা বিদেশ বিদেশ ভাইব চলে আসবে, অসম্ভব সুন্দর ভিতরে। কিন্তু আমাদের হাতে সময় না থাকার কারণে জায়গাটা আমরা লিভ করতেছি। সো এখন আমরা গাড়িতে উঠবো আর দ্য প্যালেসের দিকে রওনা হবো। আসলে আমাদের হাতে টাইম নাই, সময় নিয়ে জায়গাগুলো দেখলে অনেক ভালো হইতো, বাট যেটুকু ঘুরলাম আসলে লস প্রজেক্ট। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এখানে, আসলে এই জায়গাটা হচ্ছে মানে অনেক বিরল প্রজাতির গাছগাছালি দিয়ে ভর্তি। এখানে টাইম নিয়ে আসতে হবে, প্রত্যেকটা জায়গায় ঘুরতে হবে। পিছনে 4-5 কিলো গেলে আপনি আছে মানে তোমার পিছনে অনেক দূরে 4-5 কিলো দূরে গেলে আমরা হচ্ছে ইয়া দেখতে পাবো, আদিবাসীদের ঘরবাড়ি। বাট আমাদের হাতে যেহেতু সময় নাই, সেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো এইদিকে লোহা কাঠ গাছ আছে, গাছগাছালি দিয়ে ভর্তি। সো আমাদের হাতে যেহেতু এখন সময় নাই, তখন সো এখন আমরা জায়গাটা লিভ করতে হচ্ছে। তো চলেন গেটের দিকে আগাই।